told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I 2 মিনিট মতো হয়ে গেছে, এবারে হয়ে গেছে। আমি সাইডে করে গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো ওয়েডনেসডে, আমি একদম সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর দেখুন এখানে আমি গুবলুর জন্য লাঞ্চ বক্স রেডি করছি, কারণ হচ্ছে আজকে ওর ফিল্ড ট্রিপের মতো একটা কোথাও ও যাবে আর কি, মানে স্কুল থেকে ওকে নিয়ে যাবে কোথাও একটা। আমি ডিটেলসে জানি না অ্যাকচুয়ালি কী ব্যাপারটা, শুধু এইটুকু জানি যে ওরা বাসে করে ওদের কোথাও একটা নিয়ে যাবে কিছুক্ষণের জন্য, আর তার জন্য বাড়ি থেকে ওরা ব্যাগ লাঞ্চ বলেছে। আর তাছাড়া আপনি যদি ব্যাগ লাঞ্চ না আনেন তাহলে স্কুল থেকেও অর্ডার করা যাবে লাঞ্চ, কিন্তু ও বলেছিল এটা হটডগ আমাকে ওকে দিতে আর কি। তো হটডগ খেতেও খুবই ভালোবাসে। এখানে দেখুন আমি হটডগ বান নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু কেচাপ দিয়ে দিলাম আর একটু সসেজ ভেজে দিয়ে দিলাম। এটা ঠান্ডা হয়ে গেলেও খেতে খুব একটা খারাপ লাগে না, ও খুব ভালোবাসে খেতে, তাই ওকে আমি এই লাঞ্চটাই রেডি করে দিলাম। লাঞ্চ বক্স তো রেডি হয়ে গেল, এবারে ওর যে বটলটা আছে স্কুলে নিয়ে যায় সেটাকেও আমি একদম ভরে রেডি করে দুটোকে এক জায়গায় রেখে দিচ্ছি, যাতে ও নেমে এলেই ব্যাগে ভরে নিতে পারে। গুবলুর লাঞ্চ রেডি করে দিয়েছি আজকে। অ্যাকচুয়ালি ওদের আজকে ওই ফিল্ড ট্রিপ আছে বললাম না, তো সেই জন্য ওদের আজকে ব্যাগ লাঞ্চ লাগবে। অ্যাকচুয়ালি আমরা অর্ডারও করতে পারি, ওদের ক্যান্টিন থেকে ওরা দেয়, কিন্তু গুবলু বলেছিল ও এরকম হটডগ নিয়ে যাবে, তাই আমি আজকে ওকে সকাল সকাল বানিয়ে দিলাম। তো এবার চলুন ওকে ডাকি, ঘুমোচ্ছে, উঠে স্নান করবে, করে রেডি হয়ে তারপরে স্কুলে যাবে। চলুন আবার আসছি, ও স্কুলে চলে যাক, তারপরে আবার আসছি আপনাদের সাথে কথা বলতে। গুবলু একদম স্নান টান করে রেডি হয়ে গেছে, এসেও ব্রেকফাস্ট খেতে বসে গেছে। আজকে বলেছিল যে মামা আমাকে অমলেট দেবে, ও অমলেট খাবে, তো অমলেটই খাচ্ছে। আর বাইরের একটু অবস্থাটা দেখুন, একদম মানে সাদা হয়ে গেছে। আর এই সাদা হয়ে যখন থাকে তখন যদি রোদ ওঠে না, তাকানো যায় না বাইরের দিকটা, এতটা ব্রাইট লাগে। গুবলু স্কুলে চলে গেল, এবার আমি চলে এসেছি বাড়ির কাজকর্ম করতে। আর এখানে দেখুন মানি প্ল্যান্টটা দেখা যাচ্ছে, এই মানি প্ল্যান্টটা আর একটা ক্রিপার আছে যেটা আমার ফায়ার প্লেসের ঠিক ওপরে থাকে। দুটোই এত বড় হয়ে গেছিলো, ওই দুটোকে আমি একটু কাটিং করেছিলাম এবং সেগুলো আমি ফেলে দিইনি, সেগুলোকে আমি প্রোপোগেশন করার জন্য আবার রেখে দিয়েছি, কারণ সামনের দিনে আমার কিছু ডেকোরেশন করার ইচ্ছে আছে। আর ডেকোরেশন মানেই হচ্ছে আমার প্লান্টস থাকবেই, আমার ভীষণ ভালো লাগে গ্রিন কিছু রাখতে, সেই জন্য আমি এইখানে জারে করে এভাবে জলে রেখেছি যাতে রুটগুলো গ্রো করে। আর এখানে দেখুন এই যে এই গাছটা দেখছেন, মানি প্ল্যান্ট, খুব তাড়াতাড়ি মানি প্ল্যান্টের রুট বেরিয়ে গেছিলো, কিন্তু এই গাছটা অনেক দিন ধরে রুট বেরোচ্ছিল না, কিন্তু আজকে দেখলাম এটা রুট বেরিয়েছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা কি দেখতে পাচ্ছেন? দাঁড়ান ভালো করে দেখাই। এই যে ছোট্ট একটা সাদা মতো দেখা যাচ্ছে, এটার রুট বেরিয়েছে। এইটা 3টে না 4টে আমি এইভাবে ডাল রেখেছি, এগুলোকেও আমি যখন রুটগুলো একটু একটু বড় হয়ে যাবে, এই যে দেখুন ছোট্ট এইটা ডালগুলো যখন, এই রুটগুলো যখন বড় হয়ে যাবে তখন আমি নতুন পট এনে সেই পটের মধ্যে আমি লাগিয়ে দেব, তাহলে মাটির মধ্যে খুব তাড়াতাড়ি গ্রো করে। তো সেই জন্য আর কি এভাবে আমি তাড়াতাড়ি রুটটাকে বাড়ানোর জন্য রোজ জলটাকে চেঞ্জ করি, তাহলে খুব তাড়াতাড়ি গ্রো করে। আর এখানে দেখুন গাছগুলো বহুদিন জল দেওয়া হয়নি, বিশেষ করে এই গাছগুলো, সেগুলোতেই জল দিচ্ছি। দিন ধরে ফ্রিজটা ক্লিন করা হয় না, তাই ভাবছি আজকে ফ্রিজের ভেতরটা আজকে ক্লিন করব। সেদিন আমি বাইরেটা ফ্রিজের স্টেনলেস স্টিলের যে বডিটা সেটা আমি ক্লিন করেছি, তো আমি ভাবছি আজকে ভেতরের পুরো ক্লিন করব, একটু বেশ নোংরা নোংরাও হয়ে গেছে, তো সেই জন্য তো এখানে আমি একটা সলিউশন নিয়ে নিয়েছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এইটা দেখুন গ্লাস এবং উইন্ডো মোছা যায়, আর এখানে বলেছে নন টক্সিক। এটাতে আমি ইনগ্রিডিয়েন্টস দেখছিলাম, এটার মধ্যে ভিনিগার আছে, ওয়াটার আছে, আর এর মধ্যে একটু এসেনশিয়াল অয়েল আছে, আর কিন্তু কিচ্ছু নেই। তো সেই জন্য এটা ফ্রিজের ক্ষেত্রেও এটা সেফ, আর আমি এটা দেখছিলামও, তো এটা অনেকেই ইউজ করে, তো বেশ ভালো লাগলো আমার মনে হলো আর ভিনিগারের আলাদা কিছু মানে সলিউশন না বানিয়ে এটা দিয়েই পরিষ্কার করা যেতে পারে। আর যেহেতু ফ্রিজের ভেতরের র্যাকগুলো সব গ্লাসের, কাজেই এটাতে খুব ভালো কাজ হবে।
বাড়িতে আমি যা কিছু ক্লিন করি তার জন্য সবসময় ইউজ করি এই মাইক্রোফাইবার ক্লথগুলো, মানে ডাস্টারগুলো। এগুলো দিয়ে ক্লিন করতে খুব সুবিধে হয় এবং যেসব ছোট ছোট পার্টিকেলসগুলো থাকে সেগুলো সবটাই এর মধ্যে আটকে যায় এবং খুব সুন্দরভাবে জিনিসটা ক্লিন হয়ে যায়। ফ্রিজের ভেতরে যা যা জিনিস আছে সেগুলোকে আস্তে আস্তে আমি সব বাইরে বের করে রাখছি যাতে ক্লিন করতে সুবিধে হয়, কারণ ভিনিগারের ওয়াশ বলুন বা যাই বলুন খাবারের মধ্যে পড়লে তো জিনিসটা ভালো লাগে না, তাই সরিয়ে, আর ওগুলো না সরালে ভালো করে মোছাও যাবে না। আর আমি খুব ভালোভাবে আগে ওপরে স্প্রে করে নিচ্ছি, কারণ অনেক থাকে মানে খাবার পড়ে না সেটা শুকনো হয়ে যায়, ফলে সেটাকে কিছুতেই মুছে তোলা যায় না। তো একটুখানি ভিজিয়ে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি জিনিসটা রিমুভ হয়ে যায়। একটু ভালোভাবে মুছলেই জিনিসটা রিমুভ হয়ে যায়। তো সেই কারণে আমি ভালোভাবে স্প্রে করে নিচ্ছি। আর এই ওয়ালগুলোতেও না ঘষা লেগে লেগে একটু দাগ হয়ে গেছে, কিছু না কিছু লেগে যায়, তো সেই জন্য ওগুলো সাইড ওয়ালটাকেও পরিষ্কার করে নিচ্ছি ফ্রিজের। এইখানটা হয়ে গেলে এবারে ফ্রিজের যে বাস্কেটগুলো আছে বাস্কেটগুলো থেকে সবজিগুলোকে সব বের করে আমি বাস্কেটটাকেও ক্লিন করে নিচ্ছি। খুব একটা নোংরা নেই, কারণ যখনই বাস্কেট খালি হয় আমি যখনই সবজি বাজার করতে যাই তার আগে একবার ক্লিন করে যাই, তাহলে সবজিগুলো এনে আবার মানে ক্লিন জায়গায় রাখতে পারি। কারণ যদি পরিষ্কার না করি তাহলে নোংরা হয়ে থাকে, সেগুলোর ওপরে এসে আবার সবজির নোংরা পড়ে, এইভাবে নোংরা হতে থাকে খুব। ওই জন্য খুব একটা পরিষ্কার করতে হলো না, আমি যেহেতু আগে থেকে করে রেখেছিলাম। আর এখানে দেখুন আমি সব প্লাস্টিকগুলোকে এরকম মুখটাকে ফাঁকা করে রাখছি যাতে খুব তাড়াতাড়ি না পচে যায়, কারণ একটু হাওয়া পাস হলে জিনিসটা ড্রাই হয়ে যায়, ময়েস্ট হয়ে থাকে না। তো দুটো বাস্কেটই আমি পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে আবার সবজিগুলো জায়গায় জায়গায় রেখে দিলাম। আর সাইডের ডোরগুলো খুব একটা আমার পরিষ্কার করার থাকে না, কারণ ওগুলো আমি অলরেডি কিছুদিন আগে পরিষ্কার করে রেখেছি। আর পুরো এই ওপরটার র্যাকগুলো পরিষ্কার হয়ে যেতে আবার আস্তে আস্তে যা যা জিনিসপত্র ফ্রিজে ছিল সেগুলো আবার জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আমি ফ্রিজ কখনোই একদিনে পুরোটা ক্লিন করি না, তার কারণ এত বড় ফ্রিজ একদিনে ক্লিন করতে গেলে অনেকক্ষণ খুলে রাখতে হয়, অনেকক্ষণ খুলে রাখলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার ক্লিন হয়ে গেছে, যেখানে যেখানে যেগুলো রাখার সব রেখে দিয়েছি পরিষ্কার করে। আর ফ্রিজ আমি একটু ফাঁকা রাখারই চেষ্টা করি, কারণ এক এক সময় আসে যে অনেক কিছু রাখার হয়, তাই সব সময় যদি ফ্রিজ ভরে থাকে জিনিসপত্র সময় রাখার হয় না। আর এখানে দেখুন কিছু, এখানেও এই স্ট্যাকগুলো আমি ক্লিন করিনি, তার কারণ হচ্ছে কিছুদিন আগেই এগুলো আমি ক্লিন করেছি অ্যাকচুয়ালি, সেই জন্য আজকে আর করলাম না। এখানে অতটা নোংরাও হয়নি, যেহেতু এখানে এই সব জিনিসগুলো থাকে সেই জন্য খুব একটা নোংরা হয়নি। আর সসগুলো এক জায়গায় রেখেছি, যে যে চাইনিজ যে সসগুলো, এখানে কিছু চাটনি সস মিলিয়ে আছে, সব ভালো করে অর্গানাইজ করে রাখলাম। এখানে দুধ, একটু গার্লিক, একটা সস, এগুলো সব রাখা আছে। আর এই দিকেও আছে কিছু সস আছে, গুগলুর ইউজ হয় এখানে। আর এইখানে আমার সমস্ত ছোটো ছোটো এরকমই এগুলো থাকে, কারণ এই পোর্শনটা ভীষণ ছোটো, ওই জন্য যেই জিনিসগুলো ভীষণ স্মল সেগুলো এখানে রাখার চেষ্টা করি। তো মোটামুটি ক্লিন হয়ে গেছে। আবার যখন এগুলো দেখবো যে বেশি নোংরা হয়ে গেছে, এটা করে নেব একদিন, কারণ একদিনে সব করতে না ফ্রিজটা অনেকক্ষণ খুলে রাখতে হয়, ওই জন্য আমি চেষ্টা করি যে দুদিন ধরে করার, তাহলে ফ্রিজটাকে বেশিক্ষণ খুলে রাখতে হয় না। তো চলুন, হয়ে গেল ফ্রিজ ক্লিন এবং অর্গানাইজেশন। গোলক যখন বাড়িতে থাকে না, কোথাও ট্রাভেল করে, তখন না বিশেষ রান্নার কিছু থাকে না। আমি আর গুবলু আমাদের চুটুর পুটুর কিছু না কিছু খেয়ে নিই, আমাদের মুখরোচক কিছু রান্না করে, খুব বেশি কিছু তাকঝাক করতে হয় না। তো সেই জন্য আমি তখন বাড়ির কাজের দিকে বেশি মন দিই, মানে যেই যেই কাজগুলো পেন্ডিং থাকে পরিষ্কার করার, সেগুলো সব করে নিই। তো আজকে সেগুলোই করেছি, অনেক কিছু ক্লিন করার ছিল, অনেক কিছু কাজ মনে হচ্ছিল হয়ে ওঠেনি, সেগুলো সব করে নিয়েছি। দিয়ে এতটাই ক্লান্ত হয়ে গেছি, দিয়ে এসে বসে বসে এখানে চা আর পরোটা খাচ্ছিলাম দুপুরবেলা। আমি এরকমই করি, গোলক যখন না থাকে না তখন কোনো কিছুই আমার রুটিনে থাকে না। আর দেখুন বসে বসে এডিটিংটাও করে নিচ্ছি। গুবলু স্কুল থেকে চলে এসছে আর এখন বাজে হচ্ছে 4:25 বাজে। তো আমি ভাবলাম যে আজকে আপনাদের সাথে খেজুর গুড়ের রসগোল্লা, মানে নলেন গুড়ের রসগোল্লাটা আপনাদের সাথে শেয়ার করি। আগের দিন নলেন গুড়ের সন্দেশ শেয়ার করেছি, তো আজকে ভাবছি রসগোল্লাটা শেয়ার করব। তো মানে আমার তো খেতে ভীষণই ভালো লাগে, মানে সন্দেশের থেকেও আমার রসগোল্লা খেতে ভালো লাগে। তো আমার অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে শীত এসে গেছে, এগুলো এবার শেয়ার করতে থাকি একটু একটু করে, তাহলে আপনাদেরও, যারা খেতে পারছেন না, ইন্ডিয়া যেতে পারছেন না, তাদের জন্য অনেক কাজে দেবে, যদি বাড়িতে বানিয়ে খেতে চান। তো যদি না চান তাহলে আর কিছু করার নেই, তো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নিই কীভাবে বানাই নলেন গুড়ের রসগোল্লা।
রসগোল্লা বানানোর সময় সবসময় খেয়াল রাখবেন যে রসগোল্লা কিন্তু ফুল ক্রিম মিল্কেই বেশি ভালো হয়, তাতে সফট হয় যেহেতু ফ্যাটটা থাকে। আর যেহেতু আমার বাড়িতে ফুল ক্রিম মিল্ক নেই, আমার কাছে 2% মিল্ক ছিল, সেই জন্য আমি 2% মিল্ক নিয়েছি 3 কাপ। আর এখানে দেখুন হেভি হুইপিং ক্রিম নিচ্ছি 1/2 কাপ। আপনারা যদি না চান তো নাও দিতে পারেন, আমি একটু অ্যাড করলাম, তাতে অনেক সফট হয় পনিরটা। এবার দেখুন এখানে একটা বোল নিয়ে নিয়েছি এবং সেখানে আমি 2 টেবিল স্পুনের মতো আমি ভিনিগার নিয়েছি, আর ঠিক 2 টেবিল স্পুনের মতো আমি ওয়াটার দিয়ে ডাইলিউট করে নিয়েছি। কারণ শুধু ভিনিগারটা দিয়ে যদি আপনি ছানাটা কাটান, ছানাটা কিন্তু হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সবসময় চেষ্টা করবেন ভিনিগারের মতো সম পরিমাণ জলের সাথে ডাইলিউট করে নিতে। দেখুন দুধটা এখানে বয়েল হয়ে গেছে, এটা ফুটছে আস্তে আস্তে, উতলোচ্ছে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এক্ষুনি কিন্তু আমি ওই ভিনিগার আর জলের মিশ্রণটা এখনই মেশাবো না। 5 মিনিট যাবে, 5 মিনিট পর একটু ঠান্ডা হবে, তারপর আমি এটার মধ্যে আস্তে আস্তে একটু একটু করে মেশাতে থাকবো। আর দুধটাকে আমি 5 মিনিট এইভাবে নাড়াতে থাকবো যাতে দুধটা আস্তে আস্তে একটু ঠান্ডা হয়ে যায়। এবার আমি একটু একটু করে ভিনিগার আর জলের মিশ্রণটা দিতে থাকবো। দেখুন দুধটা কেটে গেছে, এবার আমি দুধটা ছেঁকে নেব। এখানে দেখুন আমি চিজ ক্লথের মধ্যে এরকম একটা স্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে চিজ ক্লথ আছে, আর তার মধ্যে আমি ছানাটাকে ঢেলে নিলাম। আপনারা যদি চান তো ছানার জলটা রাখতে পারেন, আমি রাখছি না, আমি এমনি ড্রেন করে দিচ্ছি জলটা। এবার ছানাটাকে আমি একটু ঠান্ডা জলে ধুয়ে নেব যাতে ভিনিগারের গন্ধটা চলে যায়। এইভাবে দেখুন আমি হ্যাং করে রেখেছি আমার সিঙ্কের এখানে, যাতে এটা জলটা পুরো ঝরে যায়। 40 মিনিট থেকে 1 ঘন্টা মতো এটাকে আমি এরকম করে হ্যাং করে রেখে দেবো। তারপরেও যদি জল না বেরোয় পুরোটা, একটুখানি আরও জল বের করে নেব। এখানে দেখুন আমি পনিরটা নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে আস্তে আস্তে আমি নরম করে নেব মেখে মেখে। পনিরটা খুব স্মুথ করে মাখা হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট বলের মতো করে এরকম গোল্লা গোল্লা করে নিচ্ছি রসগোল্লার আকারে। একটু ছোট করে করবেন কারণ এটা ফুলে অনেকটাই বড় হয়ে যায় পরে। এখানে আমি দেখুন প্রায় 5 কাপের মতো জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমি প্রথমে 1/2 কাপ চিনি দেব আর 1/2 কাপ গুড় মেশাবো। গুড়ে কি হয় সবসময় ভালো মিষ্টি থাকে না গুড়ের মধ্যে, সেই জন্য আমি একটু চিনিও অ্যাড করে দিচ্ছি। আর গুড়টা প্রথমে 1/2 কাপ অ্যাড করছি, যদি পরে আরেকটু মিষ্টির দরকার হয় তখন আবার অ্যাড করে দেব। তার কারণ হচ্ছে প্রথমেই যদি অ্যাড করে দিই খুব বেশি মিষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাবার চান্স থাকে, সেই জন্য আমি প্রথমে অল্প অ্যাড করছি। চিনি আর গুড়ের যে রসটা সেটা ফুটতে লেগে গেছে। এবার আমি একটা একটা করে দিতে থাকবো এখানে রসগোল্লা এখন হয়নি, ওই ছানার বলগুলো। এখানে দেখুন ছানার বলগুলো আমি একটা একটা করে অ্যাড করছি। একসাথে সবগুলো যদি অ্যাড করে দিই তাহলে কিন্তু এই যে বয়েল হচ্ছে এটা কিন্তু কমে যাবে এবং তখন ছানার বলগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকে। আমি সব ছানার বলগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। এই রকম অবস্থায় আমি 2 থেকে 3 মিনিট আমি এরকমভাবে ফোটাবো। তারপরে এটাকে ঢাকা দিয়ে দেবো। একদম হাই থেকে একটু কমে রাখবো, তো মিডিয়াম টু হাই রাখবো। রেখে এটাকে ঢেকে আমি 30 থেকে 40 মিনিট এইভাবেই আমি ফোটাতে থাকবো। দেখুন ছানার বলগুলো কিন্তু আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। 2 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি এটার উপর ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিচ্ছি আর একটু কমিয়ে দেব। মিষ্টিটা এত ফুলেছে আপনাদের দেখাচ্ছি, আমি ভয় পেয়ে সবগুলো দিলাম না, কিন্তু খুব সুন্দর ফুলেছে মিষ্টিটা, আপনাদেরকে দেখাচ্ছি। আর মাঝে মাঝে ঢাকা খুলে দেখতে হবে যে জলটা কমে গেছে নাকি। যদি জলটা কমে যায় তাহলে একদম ফুটন্ত জল এটার মধ্যে অল্প অল্প করে দিতে হবে, যাতে জলটা কমে না যায়। কমে গেলে মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য বারবার কিছুক্ষণ খুলে দেখতে হবে। তো আমি এখন একবার খুলে দেখবো যে রসটা কমে গেছে কিনা, তাহলে আবার একটু জল অ্যাড করে দেবো, একদম ফুটন্ত জল। এইভাবে আমাকে 40 to 60 মিনিট মতো আমাকে এটা পুরো এইভাবে ফোটাতে হবে। তো চলুন দেখে নিই একবার। দেখুন মিষ্টির সাইজটা একটু দেখুন। জানি না এটা ফেটে যাবে নাকি।
একটু মনে হচ্ছে জলটা কমে গেছে, একটু জল দিয়ে দিই। এখানে আমি একদম জল করে রেখেছিলাম, তো একদম গরম জল দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দিলাম জল। প্রায় 40 মিনিট মতো হয়ে গেছে, আমার মনে হচ্ছে এটা হয়ে গেছে। রসগোল্লাগুলো এক দুটো একটু ফেটে গেছে, আমি দেখছি তাই। তো আমি একটু ফুটিয়ে রসটা কমিয়ে নিচ্ছি যাতে ভেতরে সমপরিমাণ মিষ্টি হয়, কারণ রসটা খুব পাতলা থাকলে পানসে পানসে লাগবে খেতে, সেই জন্য একটু রসটাকে ফুটিয়ে একটুখানি কমিয়ে নিচ্ছি যাতে একটু মিষ্টি লাগে, মিষ্টিটা মানে রসগোল্লাটা খেতে। রসগোল্লাগুলো হয়ে গেছে, আমি সাইডে করে রেখে দিয়েছি। এক দুটো ভেঙে গেছে কিন্তু বাকিগুলো ঠিকই আছে, তো দেখা যাক কেমন হয়। আমার মাঝে মাঝে এরকম হয়ে যায়। গুড মর্নিং এভরিওয়ান। আজকে হলো নেক্সট ডে, আর কালকে আমি ব্লগটা এন্ড করিনি, তাই ভাবলাম এন্ড করে দিই। রসগোল্লা বানানোর পর ওটাকে একটু সেট হতে রেখেছিলাম, মানে ওটা একটু যাতে রস অ্যাবজর্ব করে। তো আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, রসগোল্লাটা খুব সফট হয়েছে। এই যে দেখুন ভেতরটা বেশ ফ্লাপি হয়েছিল। এটা আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব নরম ছিল বলে একটু ফ্রিজে রাখলে এটা সেট হয়ে যায়, কিন্তু খুব সফট হয়েছে, খেতেও আশা করি খুব ভালো হবে। আপনাদের সাথে শেয়ার করি। তো এবারে একটু প্রবলেম হয়ে গেছে করতে, তো আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে বলে দিয়েছি যে আপনারা, আমি যেই ভুলগুলো করেছি আপনারা সেই ভুলগুলো করবেন না, কারণ রসগোল্লাটা ভীষণই কী বলবো, ভীষণ ডেলিকেট একটা মিষ্টি, মানে এটাকে ভীষণ ভালোভাবে ভাজতে হয়, বানাতে হয়। আর আমার দেখুন ঠোঁটটার কি অবস্থা, ভেসলিন লাগাতে হবে। অ্যাকচুয়ালি ঠান্ডা পড়ে গেছে তো এত ড্রাই হয়ে যাচ্ছে, এত ড্রাই হয়ে যাচ্ছে, বেশি মানে হাসাহাসি করলে বা বেশি জোরে কথা বললেই না এরকম ঠোঁটটা ফেটে যাচ্ছে। একটু ভেসলিন কিছু লাগিয়ে আসি। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার এই রসগোল্লার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমি নেক্সট টাইম যখন বানাবো রসগোল্লা আবার আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আরও পারফেক্টভাবে বানাতে পারবো, কারণ এইবারে অতটা ভালো হয়নি, অনেক কিছু শিখলাম। তো নেক্সট বারে আশা করি আরও ভালোভাবে বানাতে পারবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো বাই বাই।